প্রথম কবিতা ভালো থেকো। যা ছিল অবিচ্ছেদ্য সে বিচ্ছেদ তুমি চাইলে তাই হলো। তবু কিন্তু দুতরফে হলো না, সম্পর্কটা রয়েই গেল। তখন হয়তো তোমার ইচ্ছে অনিচ্ছে ছিল না, ছিল বাধ্যবাধকতা, তার জোর ছিল বেশি। আজ প্রয়োজনের টান শূন্য, বাধ্যবাধকতা মোটেও নেই, তাই যোগাযোগটা রইল না, কিন্তু সম্পর্কটা রয়েই গেল। বিচ্ছেদটা আর হলো না। মনটাই যে দোষী, সে বড়ই অবুঝ, বিচ্ছেদ বোঝে না। নিঃশব্দে যোগাযোগ রেখে চলে, শ্বাসে প্রশ্বাসে, ওঠা বসায়, স্মৃতিতে অনুরণন তোলে বারে বারে। ভালো থেকো, ভালো থেকো। দ্বিতীয় কবিতা ভালো থাকা। ফোনটা বেজে উঠেছে হঠাৎ চমকে দিয়ে। ফোন ধরতে আজকাল আর ইচ্ছেই করে না। পরিচিত জনেদের প্রথম কথাটাই থাকে, কেমন আছো? ভালো আছি, এই অর্ধ সত্যটা বলতে আর ইচ্ছে করে না। ভালো যে আছি এটা অবশ্যই সত্য। জীবনে প্রতিষ্ঠিত, সংসারী, কর্তব্যপরায়ণ স্বামী। তবে মিথ্যা কোনখানটায়? একটা অপূরণীয় শূন্যতা, যা কাউকে বলা যায় না, সর্বক্ষণ আমাকে কুরে কুরে খায়, পূর্ণ হতে দেয় না। সে শূন্যতার ভাগীদার কেউ হতে পারবে না, বুঝবেও না, তাই বলতেও পারি না। হয়তো উপহাস করবে, হয়তো আমি অখুশি বলে সে খুশি হবে, হয়তো বলবে যে সব পায় তারই বাহুল্যপনা সাজে। কিছু ভালো না লাগা দিয়েই জীবন ভরে থাকুক, শূন্যতায় পূর্ণতার আস্বাদ এনে দিক। আমি ভালো থাকি। নমস্কার।